আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে বানায় দেখাবো লাল চা। এখানে আছে লং, এখানে সাদা এলাচ, কাঁচা হলুদ, তেজপাতা, দারচিনি, পুদিনার পাতা, গোলমরিচ, মিষ্টি জিরা, মহুরি যেটা বলে, আর আদা, কালো জিরা। 4 কাপ পানি। আমি এখন এই পানির ভিতরে সবকিছু আস্তে আস্তে ঢেলে দিব। এখন আমি এটা 15 মিনিট বয়েল করে নিব। আমার 15 মিনিট হয়ে গেছে, পানি বলক হয়ে গেছে, ফুটছে। এখন আমি এই 4 পাতা দুটা দিলাম। এই দুটাই লাল চার জন্য এনাফ 4 কাপ পানির মধ্যে। এখন আমার চা হয়ে গেছে, আমি চুলার অফ করে দিলাম। এখন আমি সেঁকে নিচ্ছি। এখন এর ভিতরে আমি মধু ঢালছি। এটা মধু আপনাদের ইচ্ছা মতো আপনারা দিবেন, কতটুকু মিষ্টি খাবেন। এই চা খাবেন, আপনাকে ঠান্ডা কাশি, এই ঠান্ডার দেশে এগুলি এটার জন্য চা খুব ভালো।